হ্যালো এভরিওয়ান, আমি রেণুকা আর আমার চ্যানেল ক্রনিকলস অফ রেণুকার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ দিনটা শনিবার আর আমরা চলেছি চেরি ব্লসম দেখতে। যদিও আজ সকাল থেকেই আকাশের মুখ ভার আর দু এক পশলা বৃষ্টিও হচ্ছে মাঝে মধ্যেই, তাই বলে তো ছুটির দিনটা নষ্ট হতে দেওয়া যায় না। আজ আমরা যেখানে চেরি ব্লসম দেখতে যাব সেই জায়গাটির নাম হাবার্টসবার্গ। আর দেখুন, আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য বাসও চলে এসেছে। উঠে পড়লাম বাসে। আয়ারল্যান্ডের বেশিরভাগ জনবসতিপূর্ণ জায়গাতেই এই ধরনের দুতলা বাস চলে। আর দেখুন, আবার বৃষ্টি শুরু হয়েছে। চলে এসেছি আমরা বাস স্টপে। এবার 2 মিনিটের মতো হাঁটা পথ। জানেন, এই চেরি গাছগুলো যেগুলো আমরা এখন দেখতে যাচ্ছি সেগুলি কিন্তু এখানকার স্থানীয় গাছ নয়। প্রায় সবই শহরের সৌন্দর্য বৃদ্ধির জন্য জাপান থেকে আনা হয়েছিল। চলুন, চলে এসেছি আমরা গেটের কাছে। আর দেখুন, পার্কে ঢোকার মুখেই একদম সারি সারি ফুলে ভর্তি চেরি গাছ। যেন চারদিকটা হালকা গোলাপি আভায় ভরে গেছে। চোখ জুড়িয়ে যাচ্ছে একবারে। যেদিকে দু চোখ যায় শুধু সবুজ ঘাস আর গোলাপি সাদা ফুলের সম্ভার। কি সুন্দর দেখতে লাগছে না চারিদিকটা? দেখুন, একদম রাশি রাশি গোলাপি ফুলে ভর্তি। চলুন চারদিকটা একবার দেখে আসি, গোটা পার্কটা ঘুরে, আর আপনাদেরকেও দেখায়। সুন্দর লাগছে না চারদিকটা? আর এই দেখুন, রোদও উঠেছে একটু। ওই দেখুন, দূরে কত মানুষজনকে দেখতে পাওয়া যাচ্ছে। এরা সবাই কিন্তু এসেছে এই সুন্দর চেরি ফুল দেখতেই। আর এই যে দেখুন, হাঁটতে হাঁটতে আমরা কার দেখা পেয়েছি। এই মহাশয় এখানে ইতিউতি এরকম ভাবেই ঘুরে বেড়াচ্ছিলেন। চলুন এই দিকটা একটু দেখে নেওয়া যাক। এই দিকটাতে একটা ছোট্ট জলাশয়ের মতো আছে। আর এই জলাশয়টাতে না অনেক ধরনের পাখি আসছিল। আমরা তো এই দিকটাতে এই জলাশয়ের ধার ধরে একটু হাঁটতে শুরু করেছিলাম। এখানে জল আছে না? ওই দেখুন, দূরে দুটো রাজহাঁস চড়ছে। চলুন ওদের আরেকটু কাছ থেকে দেখে আসি। এই দেখুন, এই দুটিতে সমানে জলের মধ্যে খেলা করে যাচ্ছিল। কি সুন্দর যে দেখতে লাগছিল এদের।
আর এইদিকে দেখুন, এখানেতে দুটো হাঁস আর তাদের বাচ্চাদের নিয়ে ঘোরাফেরা করছিল। চলুন এবার আমাদেরও ফেরার পালা, আর আমাদের ব্লগটা এখানেই শেষ করতে হবে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।